আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকে রয়েছেন যারা জানেন না কিভাবে যে কোনো গানের রিংটোন ডাউনলোড করতে হয় এবং ডাউনলোড করে মোবাইলে সেট করতে হয়। তো মনে করেন আপনি ইউটিউবে কোনো একটি গান দেখতেছেন, তো আপনি চাচ্ছেন এই গানের রিংটোনটা ডাউনলোড করে আপনার মোবাইলে সেট করতে। তো আজকের এই ভিডিওতে দেখিয়ে দেবো কীভাবে আপনারা যে কোনো গানের রিংটোন ডাউনলোড করবেন এবং সেটি ডাউনলোড করে মোবাইলের মধ্যে সেট করবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ওয়েলকাম ব্যাক। তো ফার্স্ট অফ অল আপনার যে গানের রিংটোনটি ডাউনলোড করবেন ওই গানের নামটা একবার ইউটিউবে সার্চ করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে একটি গানের রিংটোন ডাউনলোড করব। তো এখানে দেখতে পাচ্ছেন একটি গান রয়েছে, গানের নামটি হচ্ছে নাজরুল আল্লাহ বাচাল। এটা একটি হিন্দি গান। সো আপনারা যে গানের রিংটোনটি ডাউনলোড করবেন ওই গানের নামটা একবার ইউটিউবে সার্চ করে নামটা খুব ভালোভাবে দেখে নেবেন। ওকে, নামটা দেখার পর আপনারা এখান থেকে বেগে চলে আসবেন। ওকে, বেগে আসার পর আপনার স্মার্টফোনে যে ক্রোম ব্রাউজারটি আছে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওকে, ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনি যে গানের রিংটোনটি ডাউনলোড করতে চাচ্ছেন এই গানের নামটা এখানে টাইপ করে দিবেন। ওকে, তো আমি গানের নামটা টাইপ করে দিলাম। ওকে, টাইপ করার পর নামের একবারে লাস্টে রেখে দিবেন, একবারে নামের লাস্টে টাইপ করে দিবেন ডাউনলোড রিংটোন, DOWNLOD, ডাউনলোড সরি ওকে, ডাউনলোড RIN। ওকে, ডাউনলোড যে গানের রিংটোনটা আপনারা ডাউনলোড করবেন ওই নামটা, ওই গানের নেমটা লেখার পর নামের লাস্টে লিখে দেবেন ডাউনলোড রিংটোন। ওকে, ডাউনলোড রিংটোন লিখে আপনারা এখানে সার্চ করে দিবেন। ওকে, তো সার্চ করার পর আপনাদের সামনে 2 নম্বর যে ওয়েবসাইটটি আসবে এখানে দেখতে পাচ্ছেন মাস্টার নাজরুল আল্লাহ বাচালে রিংটোন ডাউনলোড। এখানে দেখতে পাচ্ছেন 2 নম্বরে যে ওয়েবসাইটটি আসছে, আপনারা 2 নম্বর ওয়েবসাইটটিতে ক্লিক করে দিবেন। ওকে, 2 নম্বর ওয়েবসাইটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ফেস আসবে। তো আপনি একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। ওকে, তো নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন এখানে ডাউনলোড নামে একটি অপশন রয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড নামে একটি অপশন। তো আপনারা ডাউনলোড এই অপশনটিতে একটি ক্লিক করে দিবেন। ওকে, এই অপশনটিতে ক্লিক করার পর আপনাদের সামনে আবার এরকম ইন্টারফেস আসবে। তো আপনারা আবার একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখতে পারবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন 2টি অপশন, অ্যান্ড্রয়েড ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড, ডাউনলোড MP4 ফর আইফোন। তো আপনি যদি অ্যান্ড্রয়েড ফোনে ডাউনলোড করতে চান তাহলে ডাউনলোড MP3 ফর অ্যান্ড্রয়েড এটা সিলেক্ট করবেন। ওকে, এটা সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি অপশন চলে আসবে ডাউনলোড এগেন। আপনারা ডাউনলোডে ক্লিক করে দিবেন। ওকে, ডাউনলোডে ক্লিক করার পর দেখেন আমার অলরেডি কিন্তু রিংটোনটি ডাউনলোড হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা রিংটোনটি সেট করবেন। তো ওকে, সেট করার জন্য আপনার স্মার্টফোনের সেটিংসে চলে যাবেন। আপনার স্মার্টফোনে যে সেটিংস আছে আপনার সেটিংসে চলে যাবেন। ওকে, সেটিংসে যাওয়ার পর এখানে দেখতে পারবেন সাউন্ড 2 নম্বরের যে অপশনটি সাউন্ড অ্যান্ড প্রাইভেট এই অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন, 2 নম্বরের যে অপশনটি রয়েছে। ওকে, ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন প্রথমে দেখতে পাচ্ছেন রিংটোন নামে একটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন, রিংটোনে ক্লিক করে দিবেন। ওকে, তো রিংটোনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসতে পারে সিম 1, সিম 2। তো আপনি যে সিম ওই রিংটোনটি সেট করতে চান ওই সিমে একটি ক্লিক করে দিবেন। সো আমি 1 নম্বর সিমে ক্লিক করে দিচ্ছি। ওকে, সিমে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন আসবে। তো আপনারা পাশে দেখতে পারবেন প্লাস নামে একটি চিহ্ন রয়েছে, আপনারা প্লাস নামে চিহ্নটিতে ক্লিক করে দিবেন। ওকে, তো ক্লিক করার পর আপনার স্মার্টফোনে যতগুলো অডিও গান আছে সবগুলো অডিও গান কিন্তু এখানে শো করবে। তো আপনি এখান থেকে যে রিংটোনটি ডাউনলোড করছেন অবশ্যই ডাউনলোডটি আপনাকে খুঁজে নিতে হবে। সো আমি এই রিংটোনটি ডাউনলোড করছি, তো আমি এটা এখানে সিলেক্ট করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমার রিংটোনটি অলরেডি ওপেন হচ্ছে। তো আমি যদি এই রিংটোনটি সেট করতে চাই এখানে উপরে দেখতে পারবেন ডান লেখা আছে, আপনারা ডানে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ডান লেখা, তো আপনারা একটা ডানে ক্লিক করে দিবেন। ওকে, ডানে ক্লিক করার পর কিন্তু দেখতে পাচ্ছেন এখানে সিম 1 আমার মাস্টার নাজরুল আল্লাহ বাচালে এই রিংটোনটা সেট হয়ে গেছে। তো এভাবে চাইলে কিন্তু আপনারা আপনাদের স্মার্টফোনে যে কোনো গানের রিংটোন সেট করতে পারেন। তো আশা করছি ভিডিওটা থেকে বুঝতে পারছেন যে কীভাবে যে কোনো গানের রিংটোন মোবাইলে সেট করতে হয়। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও, সে মতো সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালাম।